বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কঠিন চিবর দান। প্রবারণা পূর্ণিমার পর পাঁচবিবি উপজেলার বিভিন্ন বৌদ্ধ বিহারে অনুষ্ঠিত হয়েছে কঠিন চিবর দান উৎসব। ৯ অক্টোবর বৃহস্পতিবার সকালে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আটাপুর ইউনিয়নের ঐতিহাসিক উঁচাই পাথরঘাটা বৌদ্ধ বিহারে বিভিন্ন প্রার্থনা সহ নানান ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে কঠিন চিবর দান উৎসব পালন করে ওই এলাকার বৌদ্ধ ধর্মাবলম্বীরা। তুলা থেকে সুতা তৈরি, সে সুতায় চিবর তৈরির কাজটি ২৪ ঘন্টার মধ্যে সম্পাদন করে তা দান করতে হয়, তাই একে কঠিন চিবর দান বলা হয়। আজকে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলায় পাথরঘাটা উঁচাই একটা গ্রামে বৌদ্ধ বিহারে এখানে সবাই শান্তি সম্পত্তিভাবে তারা আজকে অনুষ্ঠান করা হচ্ছে। আমরা এই দিনে বৌদ্ধ ধর্মের প্রতিটি নরনারী এবং শিশু সবাই মিলে আনন্দে আমরা আজকে মাতোয়ারা হয়ে যাই। দানতম শুভ কঠিন চিবর দান, এই দিনকে উদযাপন করতে হলে আমাদেরকে ৩ মাস বসবাস যাপন করতে হয় এবং কঠিন বসবাসের মাধ্যমে আমরা এই কঠিন চিবরদান উৎসবটা পালন করতে পারি। বিহার স্থলে সত্য বোধিবৃক্ষে ২৮ বুদ্ধের স্বয়ংসম্পূর্ণ শেষে আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দিনাজপুর জেলার নবাবগঞ্জের ছাতনি আনন্দ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ সমানন্দ মহাথেরো। প্রধান অতিথি ছিলেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রমনা রিয়াজ, সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আয়েশা সিদ্দিকা, আটাপুর ইউনিয়ন চেয়ারম্যান শমা আরিফিন চৌধুরী আবু। স্বাগত বক্তব্য রাখেন পাথরঘাটা বৌদ্ধ বিহারের অধ্যক্ষ সুশীল প্রিয় ভিক্ষু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নওগাঁ বদলগাছি জ্ঞানরত্ন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ও বাংলাদেশ সংঘরাজের সদস্য ধর্মানন্দ ভিক্ষু, ভয়াল বৌদ্ধ বিহারের অধ্যক্ষ করুণাভদ্র, পীরপাল বৌদ্ধ বিহারের অধ্যক্ষ শঙ্খরত্ন ফেরো, উপজেলা কঠিন চিবর দান উৎসবের সভাপতি দিলীপ মালো প্রমুখ। ধর্মের লোক বাস করি এবং সকল ধর্মের লোক তার নিজ নিজ ধর্ম পালন করে, উৎসব পালন করে। কখনো আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো ধর্ম থেকে কোনোদিন কোনো ধরনের নিপীড়ন নির্যাতন বা কোনো ধরনের জুলুম হয়নি। এবং এইখানে পাথরঘাটায় যেটা হচ্ছে, যেটা সাধুভিক্ষু যেটা বলে যে ওনার যে বিতরণ কার্যক্রম, সেখানে কিন্তু সকল ধর্মের মানুষই এই বিতরণ কার্যক্রমে বিতরণ গ্রহণ করে। পরে দায়ক দায়িকা ভান্তেকে চিবর দান করেন। ডেইলি আওয়ার বাংলাদেশ, জয়পুরহাট।